ওকে, এই যে আমাদের ঝিম মহাশয়, সে এখন তার গলার মালা খুলে দেখাবে আমাদেরকে। দেখি সে আসলে কতটা বুদ্ধি রাখে নিজের ছোট্ট কিউট এই মাথাতে। খুলো খুলো খুলো, খুলবা না? এই যে খুলবা না? কি কি দেখো, এদের যে ক্যামেরা দেখলে কি ভাবটা উঠে আল্লাহর রস্তে। এই এইমাত্রই তো করতে চাইতেছিল, আর করবা না? আর করবো না? এই যে স্ট্যাচু হয়ে গেল, ক্যামেরা দেখে স্ট্যাচু হয়ে গেল। এখন নড়বেও না, ছুটবেও না। নড়বে না, চড়বে না। আমি নাড়াই ছাড়াই, তুই আর নড়বি কেন? খুলে না? লে খুলে না, লে খুলতে পারে না আমার বাচ্চাটা। অনেক যন্ত্রণা দিতেছে, বড্ড যন্ত্রণা দিতেছে। এটা খুলতেই হবে, এটা খোলা ছাড়া কোনো উপায়ই নেই। এটা খুলেই আমি ক্ষান্ত হব, তাই না? তাই তো, আমি এটা খুলেই ক্ষান্ত হব। এই গরমের মধ্যে কি জ্বালা যন্ত্রণা দিছে আমাকে। আমার বুঝি গরম লাগে না? হ্যাঁ, আমার বুঝি গরম লাগে না? শুধু তোমাদের একার লাগে? কি পড়াইছে এটা আমাকে? তোমরা এটা আমাকে কি পড়াইছো? এটা আমাকে তোমরা কি পড়াইছো? আমার এসব লাগে না, আমি এমনি কিউট। আমার এসব লাগে না, আমি এমনি কিউট। আমার এসব লাগবে না, তাই না? হয় না? মা এই শীতে গরমের মধ্যে শীতের কাপড় পরায় দিচ্ছে, মাফলার পরায় দিচ্ছে তোমাকে। হুম, মা গরমের মধ্যে যা ইচ্ছা তাই পরায় দেয় তোমাকে। তোমাদের যা ইচ্ছা তাই পরায় দেয়। কি কি কিছু বলবা না?